সাউন্ড অফ লেটার্স। ইংরেজি ভাষার উচ্চারণ একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এই উচ্চারণ শিক্ষা আমাদের মাতৃভাষাতেই করতে হবে। ইংরেজি বর্ণমালার প্রতিটি বর্ণের উচ্চারণ লক্ষ্য করো। কনসোনেন্ট সাউন্ড, ব্যঞ্জন বর্ণের ধ্বনি। যেমন দেখো, বি, বি এর উচ্চারণ বয়ের মতো হবে। যেমন বি এ টি ব্যাট, বি এ টি এইচ বাত। এবার সিকে দেখো, সি এর উচ্চারণ দন্তেশ্ব এবং ক এর মতো হবে। যেমন সি ওয়াই সি এল ই সাইকেল, সি ও এ টি কোট। এবার ডি এর উচ্চারণ দেখো, ডি এর উচ্চারণ ড এর মতো হবে। ডি এ টি ই ডেট, ডি আর ই ডবল এস ড্রেস। এবার এফ এর উচ্চারণ ফ এর মতো হবে। যেমন এফ এ ডবল এল ফল, এফ ডাব্লিউ ডি ফুড। জি এর উচ্চারণ গ এবং বুর্কের জয়ের মতো হবে। জি আর ডবল ই এন গ্রিন, সি এ জি ই কেজ। এবার এইচ এর উচ্চারণ হ এর মতো হবে। যেমন এইচ এ এন ডি হ্যান্ড, এইচ ই এল পি হেল্প। জে এর উচ্চারণ বুর্কের জয়ের মতো হবে। জে এ আর জার, জে ই ডবল এল ওয়াই জেলি। কে এর উচ্চারণ ক এর মতো হবে। যেমন কে আই টি ই কাইট, কে আই ডবল এল কিল। এল এর উচ্চারণ ল এর মতো হবে। যেমন এল এ ডি লেড, এল ই জি লেগ। এম এর উচ্চারণ ম এর মতো হবে। যেমন এম এ পি ম্যাপ, এম আই ডবল এল মিল। এন এর উচ্চারণ দন্তের ন এর মতো হবে। যেমন এন আই এন ই নাইন, এন ই সি কে নেক। পি এর উচ্চারণ প এর মতো হবে। যেমন পি ই এন প্যান, পি ই টি পেট। এবার কিউ এর উচ্চারণ ক এর মতো হবে। যেমন কিউ ইউ ডবল ই এন কুইন, কিউ ইউ আই সি কে কুইক। আর এর উচ্চারণ র এর মতো হবে। যেমন আর ই ডি রেড, আর ইউ জি রাগ। এস এর উচ্চারণ দন্তের স এর মতো হবে। যেমন এস এ এল টি সেল্ট, এস এ ডি স্যাড। এবার টি এর উচ্চারণ ট এর মতো হবে। যেমন টি ই এন টেন, টি এ আই এল টেইল। ভি এর উচ্চারণ ভ এর মতো হবে। যেমন ভি এ টি ভ্যাট, ভি এ এন ভ্যান। ডাব্লু এর উচ্চারণ ও এর মতো হবে। যেমন ডাব্লু এ এস এইচ ওয়াস, ডাব্লু এ এন টি ওয়ান্ট। আর এক্স এর উচ্চারণ এক্স বা বুর্কের জয়ের মতো হবে। যেমন এক্স আর এ ওয়াই এক্স রে, এক্স ই আর ও এক্স জেরক্স। ওয়াই এর উচ্চারণ ইয় এর মতো হবে। যেমন ওয়াই ই এস ইয়েস, ওয়াই ই আর ইয়ার। জেড এর উচ্চারণ বুর্কের জয়ের মতো হবে। যেমন জেড ই আর ও জিরো, জেড ডাবল ও জু। থ্যাংক ইউ ফর ওয়াচিং।